জামাই ষষ্ঠীর দিন কী কী আয়োজন করেছিলাম সেই ভিডিও আপনাদের শেয়ার করছি। মেয়ে জামাই নাতিকে নিয়ে সারাদিন কীভাবে কাটলো। তো একটু লেট হয়ে গেল, কারণ আমার শরীর মন একদম তো ভালো নেই। মেয়ে বলেছিল জামাই ষষ্ঠী দুদিন আগে আসবে, কিন্তু এত গরম, ছোটো বাচ্চা তো, তাই আসতে পারেনি। তাও বলেছিল মা আমি খাবারের হোম ডেলিভারি অর্ডার দিয়ে দিই, তুমি একটু মাংসটা রান্না করে নিও। আমি বললাম না, আমি রাঁধতে এত ভালোবাসি, বছরে একটা দিন জামাইকে আমি ঠিক পারবো রান্না করে খাওয়াতে। তাছাড়া আমাকে বাজারটা তো আমাকে করতে হয়, বাজারটা আমি আগের দিন করে রেখেছিলাম, আর সন্ধ্যাবেলা সমস্ত কিছু রেডি করে রেখেছি। একটু আজকে এখন আমের সিজন, একটু আম পানা দেবো, আমটাও সেদ্ধ করে রেখেছি, পুদিনা পাতা বাটা, আর এখানে মাংস মাছ সব ধুয়ে রেখেছি, ইলিশ মাছের ভর্তা মশলাগুলো সব বেটে রেখেছি। আর সকাল সকাল একটু উঠে রান্না বসাবো ভেবেছিলাম, কিন্তু সেদিন একটু লেট হয়ে গেছে উঠতে। তো তাড়াতাড়ি করে উঠে আমি স্নান সেরে আমি রান্নাঘরে 9টার সময় ঢুকে রান্না শুরু করে দিলাম। প্রথমে আমি কাতলা মাছ, তন্দুরি কাতলা করব বলে আমি মাছটাকে আগে মেরিনেট করে রাখলাম, আর খাসির মাংসটা 3টে সিটিতে রাখলাম, আর শাকগুলো আগের দিন কুটে রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম। আর এদিকে ভাজা মুগ ডাল বানাবো আর কি, প্লেনের, কারণ সবজি আছে তো ওই জন্য ডালটা একটু প্লেনই বানাচ্ছি। আর ডালটা একটা সিটি দিয়ে ওতে আমি ফোড়নে দিয়েছি সর্ষে তেল, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোটা জিরে, আর একটু আদা বাটা, আর একটু পেঁয়াজ দিয়েছি কুচিয়ে, আর একটু কাঁচা লঙ্কা দিয়েছি, আর ঘি দিয়ে নামিয়ে নিয়েছি। আর এদিকে মাংসের মশলাটাও মিশিয়ে নিলাম, শাকটাও হয়ে গেছে, শাকটা পাট শাক মিষ্টি আলু দিয়ে ভাজা খেতে চেয়েছে। আর এদিকে একটু শরবতটা এখন একটু রেডি করে রাখছি, ওরা একটু পরেই আর কি আসবে আর কি, ওই 12:30 1টার মধ্যে ঢুকে যাবে। এখানে চাট মশলা বিট নুন দিয়ে শরবতটা রেডি করে রাখছি। তার ফাঁকে একটু ঘরটা গুছিয়ে নিচ্ছি, কারণ আমি এই বাড়িতে না ভাড়া থাকি। বাড়িটা বেশ ভালোই, খোলামেলা, বড় বড় ঘর, এদিকে বারান্দা, বেশ ভালো। এটা ছেলে বউয়ের ঘর, এটা অ্যাকোয়ারিয়ামটা আমার ছেলে খুব ভালোবাসে, এটা ও দেখাশোনা ওই করে। যাই তাড়াতাড়ি, কারণ আমার নাতি আসার আগে আমি সবসময় রান্না সেরে ফেলি, তো ওকে আসলে একটু আদর টাদর করতে পারবো, সময় দিতে পারবো। তো মাংসটা রান্না করে রাখলাম, কারণ এসে তো মাংস ভাতটা তো খাওয়াতে পারবে, ওই জন্য। তো ওই যে আসছে, ঢুকে গেছে, ভাজাটা বসিয়ে দিয়ে যাই, দিদান দিদান ডাকছে, ওই যে আসছে। আমাকে কে এসেছে রে? বলে বলে চিনতেই পারছি না। আচ্ছা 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 আচ্ছা, আছো ভাই আছো। হ্যাঁ হ্যাঁ, কোনটা? বলি বাবলি, আমি তো চিনতেই পারছি না। কি এটা, কি পড়েছো ভাই? হ্যাঁ, এই যে শরবতটা তো আমার রেডি করে রেখেছিলাম, এবার এটার মধ্যে একটু বড় পুদিনা পাতা সাজিয়ে দেবো। এটা এই শরবতটা খেতে না খুব ভালোবাসে। ওরে বাবা, তুমি দিদানকে ভালোবাসো বলেছো? কখন বললে? কতটা ভালোবাসো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দু হাতে ধরে খাও ভাই। আর তুমি আসবে? আমি সকাল থেকে রাতে বসে আছি। হ্যাঁ, আমার কাছে এসেছো? ও আচ্ছা, বছো তো, ওই ফ্যানের তলে বছো দিয়ে যাও, আমি রান্না করে নিই। যে এখন 1টা বেজে গেছে, বাকি অল্প একটু রান্না বাকি আছে, বেগুন পাতুরিটা আর তন্দুরি কাতলাটা বাকি আছে, মোটামুটি সবই হয়ে গেছে। তো ইলিশ মাছের ভর্তাটাও রেডি করে নিয়েছি, পাতুরি হয়ে গেছে, আর খাসি মাংসের পাতলা ঝোল মোটামুটি সবই হয়ে গেছে। পাট শাক ভাজা, এখানে তন্দুরি কাতলা, চাটনিটা আমি আগের দিনই করে রেখেছিলাম। এবার এগুলো সাজিয়ে গুছিয়ে এবার মেয়েদের, যে পটল ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা, পাঁপড় ভাজা, প্লেন মুগ ডাল, সবই মোটামুটি হয়ে গেল। তো এগুলো সাজিয়ে গুছিয়ে এবার মেয়েদের, ও এইগুলো না খুব ভালো পারে, ভালোবাসে। এই আজকে আয়োজনে আছে কোল্ড ড্রিঙ্কস, তো মাস্ট, আমার জামাই কোল্ড ড্রিঙ্কস ভীষণই ভালো খায়। এই যে আমের চাটনি, পাঁপড়, আম, স্যালাড, দই, মিষ্টি, খাসি মাংস, পেঁপালো দিয়ে পাতলা ঝোল, বেগুন পাতুরি, সর্ষে পোস্ত, নারকেল দিয়ে, প্লেন মুগ ডাল, উচ্ছে ভাজা, আলু ভাজা, পটল ভাজা, প্লেন সাদা ভাত, গন্ধরাজ লেবু, লঙ্কা, আর পাট শাক ভাজা, ওই তন্দুরি কাতলা, আর ইলিশ মাছের ভর্তা। এই যে মেয়ে সাজিয়ে গুছিয়ে দিয়েছে, এই যে আমার একমাত্র জামাই, খুবই ভালো মনের মানুষ। এদিকে তাকাও ভাই, বলে বাবা, ওলে ওলে। এই যে ভেবেছিলাম একটু নাতিকে একটু আদর করবো, সবাই আসার পরে একটু কোলে নিয়ে আদর করতে পারিনি,
তো একটু ঘুমিয়ে পড়েছে, তাই ভাবলাম এই ফাঁকে একটু বিকালে একটু টিফিন করে নিয়ে, ওরা 8:30টার সময় বেরোবে, ওরা এরকম আসে আর যায়, থাকে না। তো একটু একটু চিকেন একটা রোলের মতনই আর কি করবো আর কি, বানাবো। তো ময়দাটা মেখে নিয়েছি, আর এখানে চিজ, ক্যাপসিকাম, মাংস দিয়ে একটা পুর করে নিলাম। এই যে একটু ভেজে নিচ্ছি, তাড়াতাড়ি করছি, তাড়াতাড়ি খাবারটা দিয়ে এখন 7টা বাজে, দিয়ে একটু নাতিটাকে একটু আদর করব। তো এই দেখুন হয়ে গেছে, এটা রেডি। এবারে জামাইকেও দিই, নাতিকেও দিই, মেয়েকেও দিই, ওদের খেতে খেতে একটু গল্প করব। তো এই জামাইকে দিয়ে দিচ্ছি, এটা ধনেপাতার চাটনি, আমরা দিয়ে ধনেপাতা দিয়ে বানিয়েছি। ভালো লাগছে খেতে? ভালো হয়েছে ভাই? ও ভাই ভালো হয়েছে? ও নিজে হাতে খেতে খুব ভালোবাসে। ব্যাস, এই ঘর দর আমি পরে পরিষ্কার করবো, আগে নাতিকে আদর করে নিই। গপু ভাই, ওহো, ধরে না ভাই, ধরে না। তুমি কে হও আমার বলে দাও, বলে দাও, বলে আমি তোমার আমার গপু ভাই হও, তাই তো? তুমি আমাকে ভালোবাসো, খুব ভালোবাসো। তুমি কি বলো, কি বলো? ওহো, এই যে আমার মা, আমাদের বাড়িতে থাকে, তুমি যাও। তোমার ভালো লাগে? তোমার মাকে তোমার ভালো লাগে? একদম বাজে দেখতে তোমার মাকে। ভালো না? মাকে ভালো দেখতে? আমি ভালো ছেলে, দুধ ছেলে, ভালো না? কি করছো? চাবিটা আটকেছে, পায়ের গাড়ির চাবিটা পায়ের মধ্যে। চলে যাচ্ছে। হ্যাঁ আমি যাবো তো, তুমি নিয়ে যাবে না আমাকে? আমি যাচ্ছি তোমার সঙ্গে, চলো। হাত ধরো, যেখানে হাত ধরো। তোমার সঙ্গে কথা বল, একটু তাকাও। বলছে এখানে ছবি না, ছবি একটা তুলবো? হ্যাঁ তুলবো, হ্যাঁ। চলে যাচ্ছ? আমি যাবো তোমার সঙ্গে। ও আমি কোথায় বসবো, কোথায় বসবো? হ্যাঁ বাবা, আমার পাশে বসো, ঠিক আছে বসবো তোমার পাশে। তুই টাটা করে দাও ভাই, টাটা করে দাও, দিদানকে একটু টাটা করে দাও। হ্যাঁ ও আমাকে নিয়ে যাবে? আচ্ছা আমি তোমার পাশে বসবো, আচ্ছা আচ্ছা। আমি কোথায় বসবো? আমার পেছনে। আর দিদান কোথায় বসবে? আমি কোথায় বসবো? আমি, তুমি বললে আমি পাশে বসবো তোমার। হ্যাঁ আমি কোথায় বসবো? আমি যাবো না, নিয়ে যাবে না আমাকে? আচ্ছা আচ্ছা টাটা। ব্যাস চলে গেল, মনটা খারাপ করে দিয়ে চলে গেল। ওরা এরকমই আসে আর যায়, যাই হাত করবো। এখন গিয়ে স্নান করে একটা মিষ্টি খেয়ে ওষুধ খেয়ে শুয়ে পড়বো। এই যে এই কার্পেটটা নিয়ে এসছে, আমি ভিডিও করি তো, এই জন্য এইটা নিয়ে এসছে। আর এপ্রিল মাসে কাশ্মীর গিয়েছিলো, এই চাদরগুলো নিয়ে এসছে পিসি, মাসি, দিদা। আমার জন্য সোয়েটারটা নিয়ে এসছে, ওর বাবার জন্য এই সোয়েটারটা নিয়ে এসছে। এই যে ঘরের এখন এই অবস্থা, এখন আর আমি কিছু করব না, এখন আমি একটু স্নান করে ঘুমিয়ে পড়বো। শরীর একদম ভালো লাগে না বন্ধুরা। তাহলে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।